অগো শুনছ? পাশের বাসার করিম ভাই নাকি একটা সাইকেলের জন্য তার বউকে বেচে দিয়েছে। তুমিও কি এবার আমার সাথে এমন করবে নাকি? হ হ হ। আমি কি ওর মতো তো বোকা নাকি? আমি তো তোমার জন্য আস্ত একটা নতুন গাড়ি পেতে পারি, আমার সাথে একটা সাইকেলের জন্য কেন বেচবো? কেউ যদি একটা গাড়ির কথা বলে তাহলে আমি তোমাকে বেচে দেব। তবে রে হারামজাদা, তোকে আজকে খেয়েছি।